মর্নিং এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল ইন এক্সেল উইথ রাই। আমরা সবাই ভালো আছি, আশা করি তোমরাও সবাই ভালো আছো। এখন সকালবেলা, আজকে হচ্ছে তোমার শনিবার, মহরম। আর মহরমের সবাইকে শুভেচ্ছা জানাই। সবাই খুব আনন্দ করে দিনটা কাটাও, যে যেখানে আছো, যেভাবে আছো সবাই এনজয় করো। আর আমরা আজকে সকালবেলা আমি ওপরেই চাউমিন বানাচ্ছি। আমার মানে সারাউন্ডিংস দেখে বুঝতে পারছো, আজকে ওপরে একটু চাউমিন বানাচ্ছি, সবাই মিলে খাবো। রানী দিদিও আসেনি। আর এখন চলো তাহলে চাউমিনটা বানিয়ে নিই। এই যে চাউমিনের জল চাপিয়ে দিয়েছি, আর এই যে চাউমিনের জল চাপিয়ে দিয়েছি। চাউমিন ডিম দিয়ে, পেঁয়াজ দিয়ে, আলু দিয়ে একটু চাউমিন করবো সবার জন্য। চলো তাহলে শুরু করি আজকের দিনটা। দুপুরবেলা খুব সিম্পল কিছু রান্না করছি, একটু পটলের ডালনা বা দই পটল করব, একটু আলুর তরকারি করব, আর ভাত। আর কিচ্ছু করবো না, কারণ আজকে শরীরটা একটু কম দিচ্ছে। আজকে শরীরে সে এনার্জি লেভেলটা নেই। ভাত চাপিয়ে দিয়েছি দুজনে, আর একটু এখানে আলুগুলো কেটে নিয়ে একটু তরকারি করে নিই। আসলে একদিন গেলে তারপরের দিন একটু শরীরটা অনেকটা গাড়ি জার্নি হয় না, এটা তো কোয়াইট ন্যাচারাল যে প্রচুর গাড়ি জার্নি হয়। চলো করে নিই তাহলে, তরকারি করে নিয়ে তারপরে তোমাদের সাথে আসছি। তরকারি অলমোস্ট হয়ে এসছে, জানো, হয়ে এসছে। ভাতও করে নিয়েছি। তোমাদের সাথে আরেকটা কথাও শেয়ার করবো, দাঁড়াও। সেটা হচ্ছে, আমি ভাত গালতে গেলে না আমার খুব হাত পুড়ে যেত অনেকদিন ধরে। তো আমি রিসেন্ট একটা টেকনিক শুরু করেছি, সেটা হচ্ছে ভাতটা করে নিয়ে এই একটা বড় ডেচকির মধ্যে এরকম স্টেনারের মধ্যে ভাতটাকে ঝেড়ে দিচ্ছি। জলটাও ঝরে যাচ্ছে, আর বিশ্বাস করবে না, একদম হাঁড়ি থেকে ভাত গাললে যেরকম হয় ঠিক সেরকম। সুতরাং আমার নিজের পুড়ে কাজ নেই, এইভাবেই করে নিই। সংসার করতে গিয়ে যদি পুড়ে ধরে যায় তাহলে কি হবে বলো তো? বর ছেলেকে কে দেখবে? এই যে আলুর তরকারি হয়ে গেছে, দই পটল করে নিচ্ছি, জানো তো, তাড়াহুড়ো করে। রাত্রেরও একটু থেকে যাবে, রাত্রে আর দিকটা শুখা চিকেন করবো, তার সাথে দই পটলটা থেকে যাবে। চলো বন্ধুরা, একটুখানি বাজার করে আনতে যাবো। আজকে বাজার যাব মানে আমি, মা, আর এই যে 8 জন, 3 জন যাবো হচ্ছে ক্যান্টনমেন্টে, গোড়াবাজারে। গোড়াবাজার থেকে একটু বাজার মানে যাওয়ার দরকার ছিল প্রেশার কুকারের হ্যান্ডেল বদলানোর জন্য। তো সব কিছুর জন্য যাচ্ছি, একটু বাজারও করে আনবো, প্রেশার কুকারের হ্যান্ডেলটাও বদলাবো। বহুদিন ধরে হ্যান্ডেলটা বিরাটির একটা দোকানে গিয়েছি, তারা সারাতে পারছে না। তো আজকে যাব, যেই দোকান থেকে কিনেছিলাম গোড়াবাজারে সেখান থেকেই বদলাবো। ট্রেনে যাব, টোটোয় করে চলে আসবো। আমাদের এখান থেকে তো বিরাটি স্টেশন থেকে নেক্সট স্টপেজ হচ্ছে, স্টেশন হচ্ছে দুর্গানগর, তারপরেই ক্যান্টনমেন্ট। চলো তাহলে বেরিয়ে পড়া যাক। তার জন্য নাম টুটুস চেঁচাচ্ছে, দেখেছো? আসলে ওরও একটু বেরোতে ইচ্ছা করে। আর্যকে পাঠালাম, দেখতে একটা রিক্সা পাওয়া যায় কিনা। রিক্সাটা আসলে, রিক্সা বেরিয়ে গেলে সুবিধা হয়, তাড়াতাড়ি হয়ে যাবে। আজকে অতটা গরম নেই, কালকে যতটা গরম ছিল, কালকে প্রচণ্ড গরম ছিল, আজকে অনেকটা কম গরম। চলো দেখি রিক্সা পাই কিনা। মাম্মাম কোথায় গেছিলে? কোথায় গেলি? কোথায় গেলি? কোথায় গেছিলে মাম্মাম? কোথায় গেছিলে? দাদা তুই কোথায় গেছিলিস? হ্যাঁ, আমাকে না নিয়ে তোরা কোথায় গেছিলিস? হে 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 হে, না যায় না, যায় না বুড়ো, যায় না। হে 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 হে, আমি এসেছি, আমি এসেছি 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 বাবা। এখন ঘড়ির কাঁটায় বাজে কটা তোমরা দেখতে পাচ্ছ? এখন 10টা। চলো বন্ধুরা, আমাদের এখন ডিসকাশন চলছে একটা টিফিন বক্স।
টিফিন বক্স হচ্ছে আর্য যুক্তি হচ্ছে যে বোরোসিল বা যেগুলো ব্যাগ সমেত টিফিন বক্স হয় সেই রকম একটা ওর মানে এটা চাহিদা যে আমাকে তাহলে ব্যাগের ভেতরে নিতে হবে না। ব্যাগের ভেতরে নিলে হয় কি, যুক্তিটাও ঠিক যে ওয়েটটা অনেকটা গেন করে, অনেকটা ব্যাগটাই ওয়েট বেশি হয়ে যায়। তো স্কুলে কোনো একটা বন্ধুর দেখেছে, তাই অনেকদিন ধরে বলছে মাম্মা মামাকে একটা দিও ওরকম। তো আমার কথা হচ্ছে যে আমি একটা বোরোসিলের বা কিছুর কিনে দিতে পারি, টিফিন বক্স কেনাতে আমি একদম মানে সিদ্ধ হস্ত যাকে বলে, আমি ভীষণ টিফিন বক্স কিনতে ভালোবাসি। তো ওর পাপাকে আজকে বললাম যে ওটা কিনতে হবে, তুমি কি বলো? তো ওর পাপা তো কোনো কিছুতে না করে না, ছেলের ব্যাপারে তো আরোই করে না। বাবা একটু আলুটা আর পেঁয়াজটা ঢেলে দেন, আরে নিচটা করে না। তো আচ্ছা দাঁড়াও 1 মিনিট, মাছদের খেতে দেওয়া হয়ে গেছে বাবা? আমি তাহলে আলো নিভিয়ে দিলাম। আচ্ছা তোর এই চিরুনিটা কিনে এনেছি, তুলে রাখ। ওয়েলকাম। তো এবার কথাটা হচ্ছে কি যে সেটা যে দেবো ওকে, আমি প্রথম কথা হচ্ছে কোথায় একটা ফেলে দিয়ে চলে আসবে ব্যাগটা শুদ্ধ। দ্বিতীয় কথা হচ্ছে ওটার মধ্যে তো ওয়াটার বটল ধরছে না, তাহলে 1 লিটার জল ওর ব্যাগে নিতেই হচ্ছে। আর বই খাতার ওয়েট তো মানে মারাত্মক। আমি জানি না, আমি সিবিএসই স্কুলে ছিলাম, আমাকে প্রত্যেক সময় প্যারেন্টস কমপ্লেন করতো যে ম্যাম আপনারা ব্যাগের ওয়েট কেন রিডিউস করেন না, সিবিএসই সিস্টেমের মধ্যেই আছে ব্যাগের ওয়েট বেশি হবে না। মানে আমি খুব মানে আপ্লুত ছিলাম যে স্কুলটা ভীষণ সিবিএসইর নিয়ম মানবে, ও মফস্বল থেকে আসছে, এতদিন আমার স্কুলে পড়েছে। আমি দেখলাম যে আমাদের স্কুল মানে আমার ডিপস বলো, আমার বিডিজেন বলো, ওরা অনেক এগিয়ে। একদম না, মানে আমি স্কুল নিয়ে পড়াশোনায় খুব স্যাটিসফাইড, কারণ পড়াশোনাটা ভীষণ ভালো। আজকে আমি বলতে ব্লগে বাধ্য হলাম, কিন্তু পড়াশোনা বাদে শিষ্টাচার নিয়ম এগুলোতে একদমই পিছিয়ে। মানে নিজে সিবিএসইর লোক হয়ে আমি বলবো যে আমি লাস্ট 2টো স্কুলে আমার যা এক্সপিরিয়েন্স, মানে জাস্টিস সিস্টেম ম্যানেজমেন্ট অনেক ফার বেটার এদের থেকে। এদের বইয়ের ব্যাগের ওয়েট দেখলে আমার অবাক লাগে যে এরা এরকম ব্যাগ নিজে, এবং সব থেকে বড়ো কথা আমি অনেকবার বলেওছি, কোনো তাতে কোনো কেয়ার করে না, কোনো পিটিএমই কল করে না। পিটিএম মিনস মানে 1:1 ইন্টারাকশান হবে, আমার সঙ্গে শুধু ক্লাস টিচার ইন্টারাক্ট করবে। আমি সেটা বলছি না, আমার কথা হচ্ছে পিটিএম মানে আমি টোটাল পেরেন্টসরা, মানে একটা স্টুডেন্টের পেরেন্টস এরকম 30টা স্টুডেন্টসের 30টা পেরেন্টস, আর প্রিন্সিপাল থাকবে বা ভাইস প্রিন্সিপাল থাকবে অথবা ইনচার্জ থাকবেন, তার সাথে ক্লাস টিচার থাকবে। ক্লাস টিচারকে তো আমি কোনো প্রবলেম বলতে পারবো না, তার কারণ হচ্ছে দেখো ক্লাস টিচার একটা বাচ্চার উপর রিভেঞ্জ নিতে পারে, একটা সাবজেক্ট টিচার নিতে পারে, কিন্তু একজন ম্যানেজমেন্টের লোক, একটা হেডমিস্ট্রেস বা একটা ইনচার্জ বা প্রিন্সিপাল, তিনি কিন্তু একদম মানে কি বলবো নিরপেক্ষ হন। জানি না, আমি এদের স্কুলে তো আমি আজ অবধি 3 বছর পড়ছে, আমি সেরকম দেখলাম না। আমি যার জন্যই বলছি যে আমি কুচবিহারের স্কুল নিয়ে খুব স্যাটিসফাইড ছিলাম। আমরা পেরেন্টসদেরকে যতটা বলার সুযোগ দিতাম, সেই সুযোগ এখানে দেওয়া হয় না। আমাদের তো প্রতিদিনই পেরেন্টসদের কিছু না কিছু কমপ্লেন, আর যেহেতু আমি গার্জেনদের কথা শুনতে ভালোবাসতাম, আমি গার্জেনদের কথাটাকে খুব আমি পার্সোনালি খুব মানে খেয়াল রাখতাম যে গার্জেনদের কিসের সমস্যা। একটা প্রাইভেট স্কুলের স্ট্রেংথ বাড়াতে গেলে মূলধন হচ্ছে গার্জেন, সেখানে গার্জেনদের কথাই শুনবো না। একটা নোটিশ আসবে রাত্রি 9:30, এটা কোনো কথা? একটা বাবা মাকে যদি আমি কিছু নোটিশ দিই, আমাকে তো অ্যাটলিস্ট ওয়ার্কিং আওয়ার্সের মধ্যে দিতে হবে। স্কুল ম্যানেজমেন্টের উচিত অ্যাটলিস্ট 6টার মধ্যে সন্ধ্যাবেলা দিই, 9:30টার সময় একটা মেসেজ এলো কালকে এটা বা পরশু এটা, মানে বিশেষ করে কালকেরটা সমস্যা হয়। ডে আফটার টুমরো বললে আমরা প্রিপারেশন নিতে পারি, সেটা বলবে না কালকে। আমি একটা জিনিস যে কিনবো, আমার তো বাড়িতে নাই থাকতে পারে, গড নোজ, এদের তাতে কিছু এসে যায় না। আসল কথা একটা জিনিসই প্রাইভেট স্কুলে এখন এসে যায়, সেটা হচ্ছে ফিজ দিয়ে দাও, ব্যাস হয়ে গেল, আর কিছু না। ঠিক আছে, রান্নাটা করে নিয়ে, এই যে চিকেনটা এখন ফ্রাই করছি, কুটুসের খাবার হয়ে গেছে, চিকেনটা ফ্রাই করছি। চিকেনটা এখন ফ্রাই করব করে, এই যে এখানে সব কেটে কুটে রেখেছি। আর আমি 2টো রুটি দিয়ে খাবো, আর আর্য খাবে ভাত দিয়ে। ওবেলার দই পটলটা আছে, আর্যর যা ভাত আছে এখানে আর্যর হয়েও থেকে যাবে। এই যে এখানে ভাত আছে, দই পটল এখানে রাখাই আছে,
আর এখানে একটু আলুর তরকারি আছে, সব মিলিয়ে হজপজ করে হয়ে যাবে। আমি দুটো রুটি দিয়ে চিকেন খেয়ে নেবো, আর আর্য ভাত দিয়ে খেয়ে নেবো। চলো তাহলে রান্নাটা করে নিই, তারপরে আবার ক্যামেরা ধরছি। চলো আবার ক্যামেরার সামনে একটু এলাম। সেটা হচ্ছে ডিশওয়াশারে বাসনগুলোকে আমি কীভাবে দিই তোমাদেরকে একটু দেখাবো। আর্য একটু ক্যামেরাটা করবি, একটু করে দে না ক্যামেরাটা। একা একা না হয় না। দেখো ডিশওয়াশারটা খুললাম, এই যে এখানে দুটো র্যাক আছে, এটা নিচের র্যাক, এটা উপরের র্যাক। খুব ভালো জিনিস গো, ধার ধুর করেও যারা কিনে নিতে পারবে সত্যি খুব ভালো জিনিস জানো। যাদের আছে তারা তো জানোই, যারা কেনোনি এখনো তাদের জন্যই বলি, প্রত্যেকটা বাসন ইন্ডিভিজুয়ালি লোড করতে হবে। প্রতিটা বাসনকে ইন্ডিভিজুয়ালি, একটার উপর একটা যেন না থাকে। হাতাগুলোকে তুমি এখানটাতে শুইয়ে দাও, কোনো অসুবিধা নেই। যে কোনো ধরনের বাসন দেওয়া যাবে না, মানে তোর ইয়ে দেওয়া যাবে না, অ্যালুমিনিয়াম দেওয়া যাবে না। দেখিয়ে করতে পারি একা একা। দেখ এটা আমার এখন যা আছে তাতে নিচেটা লোড হবে, ঠিক আছে, তার তো কোনো অসুবিধা নেই। এইভাবে এটা দিয়ে দিলাম, এখানটা দিয়ে দিলাম, এটা এখানটা হয়ে গেল, এটা এখানটা। বাটিটাকে শুধু সরিয়ে এনে এইখানটা দিয়ে দেবো, ছোটো বাটি, কোনো অসুবিধা নেই। আর এটাকে সরিয়ে রাখবো। একটার ঘাড়ে একটাকে বসতে দেওয়া যাবে না, এখানে হোটেলের রুম একা একা পাবে। আর সবই কিন্তু মিডিয়াম ওয়াশ করে তারপরে দিতে হবে। হাফ কাপ বাসন দিলাম, আর হাফ কাপ আমার দাঁড়াও আর একটা জিনিস দিতে হবে, সেটা নিচে আমি ধরবে না, নিচের টাকটা খোলা, সেটা হচ্ছে এইটা দিতে হবে। এই এটা আরো নামা, দাঁড়া ঢোকাস না, একটু কলের জলটা চালা বাবা, কলটা চালা একটু, এটাকে একটু ধুয়ে দেবো। এই অবস্থায় আছে বুঝলে, সেটাকে একটু ধুয়ে দিতে হবে। ব্যাস, কল বন্ধ করে জল নষ্ট করিস না। আমি না কিরম একটা, না জল আর কারেন্ট নষ্ট করলে না আমি কিরম যেন একটা ওদেরকে খ্যাচ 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 করতে থাকি। আসলে আমার না ছোটোবেলা থেকেই অভ্যাসটা, আমি লাইট খুব পর্যাপ্ত পরিমাণে ছোটো থেকে ইউজ না করলে বাবার কাছে আমাকে মার খেতে হতো। বাবা বলতো সব কিছু মিতব্যয়ী হয়, শুধু শপিং করাটাই, বাবা যা বলেছে তার আমি বিপরীতে গেছি। আমি শপিং করতে খুব ভালোবাসি, তাই জন্য আমার বাবা যেটা শিখিয়েছে আমি তখন শিখতাম, এখন আর সেগুলোকে আমি শিখি। এখন আমি শপিং করতে খুব ভালোবাসি। নিচের টাবে আর দেওয়ার কিছু নেই, অলমোস্ট ফুল। দাঁড়া বন্ধ করিস না, দিয়ে দেবো। এই যে এখানটা দেখছো, এই জায়গাটা ডিটারজেন্ট দিয়ে দেবো, ব্যাস হয়ে গেল। ডিটারজেন্ট দিয়ে দিয়ে চালিয়ে দেবো। এবার দেখো আমি অপশানগুলোকে সিলেক্ট করব। প্রথমে এটা অন করেছি, অন করার পরে যেটা করব সেটা হচ্ছে এখানে দেখো ট্যাবলেট আছে, আমি ট্যাবলেটটা অন করে দেবো, কারণ আমি ট্যাবলেটে করব, কারণ আমি লিকুইড ডিটারজেন্টটা অর্ডার দিয়েছি, কালকে আসবে। আর এক্সট্রা হাইজিনের জন্য দেবো, এক্সট্রা হাইজিন অপশানটা দেবো, তার কারণ হচ্ছে যাতে বেশি হাইজিন মেনটেন করে বেশি ভালো ধোয়া হয়। এখানেও দেখো কয়েকটা অপারেশনস আছে। প্রি ওয়াশটা হচ্ছে শুধু জল ধোয়া বাসনটা, ধরো তোমার কাজের মাসি বাসনগুলো ধুয়ে গেছে, যেটা আমাদের মা করে, যে ওই বাসনগুলো ধোয়াটা খুব একটা সবসময় এঁটো লেগে থাকতে পারে, তাই আরেকবার জল ধোয়া করে, সেটা এখানে করা যাবে জল ধোয়া। তারপরে কুইক 30 to 40 ওয়াশ, ইকো 50, সুপার 50, এগুলো সবই এরকম টেম্পারেচার ভ্যারি করে বিভিন্ন। ডেলিটা হচ্ছে রোজকার ওয়াশ করা, 60 ডিগ্রিতে রোজকার ওয়াশ।
অটো ডেলিকেট হচ্ছে খুব ভালো বাসন যখন হবে, কাঁচের বাসন বা বঞ্চায়নের বাসন, তখন তুমি অটো ডেলিকেট জিনিসগুলো অটো ডেলিকেটে দেবে। অটো নর্মাল যেটা আছে, অটো নর্মালি হচ্ছে তোমার যে কোনো এই দিককার যে কোনো প্রোগ্রামিং প্লাস ডেলি এই সবকটার জন্য অটো নর্মাল তুমি দিয়ে দিলে 50 to 60 ডিগ্রিতে এরা ওয়াশ করে দেবে, কোনো কিছু সেট করতে হবে না, অটোমেটিক। অটো ইন্টেন্সিভটাও তাই, একটু বেশি টেম্পারেচার, এখানে সব জিনিস দেওয়া যাবে না। তো চলো আমরা আজকে যেটাই চালাবো সেটা হচ্ছে কিসে চালাই, ডেলিতে চালাই আজকে। ডেলিতে চালাবো, ঠিক আছে। তাহলে ট্যাবলেট সেট করা আছে, এক্সট্রা হাইজিন করা আছে, ডেলি আছে, চালিয়ে দিলাম, ব্যাস চলতে থাকলো। এবার 1 ঘন্টা যে কোনো সময় খুলতে পারো, এটা একটা সুবিধা, যে কোনো সময় কিন্তু মেশিনটা খোলা যাবে। যেটা আমার ওপেন ফ্রন্ট ইয়ের ওদের ওয়াশিং মেশিনে ওপেন করা যায় না। চলো এটা হতে থাকুক। আচ্ছা তোমার কোনো কাপড় চোপড় দেবে মেশিনে? না, চালিয়ে দেবো, তুমি পাম্পটা চালিয়ে দাও। কি আমি আর চালাবো মেশিন। আচ্ছা মেশিনটা এবার চালিয়ে দেবো, ইয়েটা ওটা চালানো হয়ে গেল। তুই ক্যামেরাটা ধর, ক্যামেরা করে এটার দিকে তাক করে, ওগুলো ছাড়, ওগুলো থাক, ওগুলো ডেকে দে, যেরকম ছিল সেরকম রেখে দে। আমার যা নেওয়ার আমি নিয়ে নিয়েছি। আমি সার্ফ এক্সেল ফ্রন্ট লোড লিকুইডটা দিয়ে কাচি, আর যদি খুব অপরিষ্কার কাপড় কখনো থাকে তাহলে একটু কুইক ওয়াশের লিকুইডটাও দিয়ে দিই। দিয়ে দিলাম 2 ছিপি আর একটুখানি, ব্যাস চালিয়ে দিলাম। এইবার দেখো অন করলাম, পাওয়ার বাটন অন করে দিলাম, অন করলাম। এখানে টেম্পারেচার সিলেক্ট করা আছে, আমার অলরেডি ডেইলি ওয়াশে দেওয়াই আছে। গরম জল নেবো না তাই অফ করে দিলাম। এবার আমি চালিয়ে দিচ্ছি, ব্যাস শুরু হয়ে গেল। এবার এগুলোকে সব তুলে এর উপরে রেখে দেবো। চলো তাহলে আর দেখাবো না, এই যে ওয়াশিং মেশিন চলছে, ব্যাস চলো গুড নাইট। চলো বন্ধুরা আজকের ব্লগটা এখানেই শেষ করে দিই, আর তোমাদের দেখিয়ে দিই আজকের ডিনারটা। এই যে চিকেনের এই প্রিপারেশন, ভাত, একটু আলুর তরকারি আর একটা পটল, দই পটলের একটা পটল। চলো তাহলে ব্লগটা এখানেই শেষ করে দিই। এখন ঘড়ির কাঁটায় বাজে 11:15, এখন আমরা খেতে বসলাম। চলো যদি কিছু ভালো লেগে থাকে তাহলে রোজকার মতো বলি, প্লিজ ডু লাইক, শেয়ার, কমেন্টস অ্যান্ড প্লিজ সাবস্ক্রাইব, আর নোটিফিকেশন বেলটা অন করতে ভুলবে না, যাতে আমার ব্লগ আসলে তোমরা সবার আগে দেখতে পারো। ঠিক আছে তাহলে চলো, আবার একটা সুন্দর সকালে আগামীকাল আমি তোমাদের সামনে ফিরে আসবো। ততক্ষণ অবধি টেক কেয়ার, বাই।